আমি আমি কিন্তু 1,00,000 নিয়ে সিলেট ঢুকছি এবং আমার একটা কনফিডেন্স ছিল যে মানুষ আমাকে যে বিশ্বাসটা করে, আপনারা আমার উপর যে আস্থাটা রাখছেন, আমি জানি যে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আমি যাব এবং আমি মন থেকে যদি ডাক দিয়ে এটা ভালো কাজ করার জন্য শত শত হাজার হাজার মানুষ চলে আসবে, এটা আমার বিশ্বাস। আরো কয়েক হাজার মানুষ রাস্তায় দেখা হয়েছে, আমাদেরকে বলছে যে কি লাগবে শুধু ভাই একবার বলেন, বলছে ভাই থাকা খাওয়া কিচ্ছু লাগবে না, আমরা সারাক্ষণ কাজ করতে চাইছি। এই মানুষগুলা আসলে মানে আমার এই এক্সপিরিয়েন্স, এত বড় একটা প্রজেক্টের এক্সপিরিয়েন্স আমি জীবনেও ভুলতে পারবো না, এত সুন্দর এক্সপিরিয়েন্স।